আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। বন্ধুরা, আমি আজ দেখাবো কিভাবে এইরকম রেবন যে চার্জার পিনগুলো হয় সেগুলো পরিবর্তন করা যায় কোনোরকম হটগানের সাহায্য ছাড়া। আর এইটাও হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে অলরেডি এটা অ্যাভেলেবেল আছে, কিভাবে আপনারা এই স্যামসাংয়ের স্যামসাংয়ের চার্জার পিনগুলো চেঞ্জ করবেন, রিপ্লেস করবেন কোনো রকম এই পাশে ক্ষতি ক্ষতি না করে, অথবা হট এয়ার গান ছাড়া। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি শেয়ার করব হচ্ছে আমরা কিভাবে এই চার্জার পিনগুলো রিপ্লেস করতে পারি কোনো রকম এখানে আঘাত করা ছাড়া। দেখুন, এখানে কিন্তু অনেকগুলো কম্পোনেন্ট আছে। আমরা যখন হট এয়ার গান দিয়ে এই চার্জার পিনটা রিপ্লেস করি তখন আমাদের এইখান থেকে অনেক সময় চার্জের, তারপর এই যে এইখানে দেখুন নেটওয়ার্ক সেকশনের যে লাইনগুলো আছে এইখানে আমরা নেটওয়ার্কেরও প্রবলেমে পড়ে যাই। তারপর এই যে এখানে যে মাউথ স্পিকারগুলো আছে এইগুলোর প্রবলেমে আমরা পড়ে যাই। তো বন্ধুরা, আমরা যাতে ওই রকম কোনো প্রবলেমে না পড়ি, প্লাস এটা না ছিঁড়ে হটগানের হিট ছাড়া আমরা কিভাবে এই চার্জার পিনগুলো রিপ্লেস করব সেটাই দেখবো আজকের ভিডিওটি নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য বেস্ট লার্নিং ভিডিও হতে যাচ্ছে। সো বন্ধুরা, আমাদের যেটা করতে হবে প্রথমে সেটা হচ্ছে, আমাদের যদি আপনাদের কাছে এরকম তাতালের বিট থেকে থাকে তো আপনারা বিটটা চেঞ্জ করে নেবেন। আমি আমার তাতালের বিটটা চেঞ্জ করে নিচ্ছি। এইটা দিয়েও হয়, কিন্তু এইরকম যদি হয় চেপটা তাহলে একটু ইজি হয়। তো বন্ধুরা, আমি আমার তাতালের বিটটাকে চেঞ্জ করে নিচ্ছি। আপনাদের ভিডিওটা চেঞ্জ করে একটু হিট হওয়ার জন্য অপেক্ষা করছি। বন্ধুরা, সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আশা করছি যে আপনারা যদি এরকম চার্জার পিন আপনাদের কাছে আসে কোনো রকম ক্ষয়ক্ষতি ছাড়া আপনারা ইজিলি রিপ্লেস করতে পারবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু তাতালের বিটটা হিট হয়ে গিয়েছে। এই দেখুন, আমাদের তাতালের বিটটা কিন্তু গরম হয়েছে। এবার আমরা যেটা করব, তাতালটাকে এইভাবে এখানে রাখবো, রেখে তাতালটাকে এইভাবে রেখে এক হাতে ধরবো। তার আগে আমরা যেটা করব বন্ধুরা সেটা হচ্ছে, আমরা আগে পেস্ট নিব। তো আমার কাছে দেখুন এই যে একটা পেস্ট আছে, মোটামুটি ভালো মানের পেস্টটা আমরা এই পাশে দিয়ে নিব চার্জার পিনটার এদিকে, যাতে করে তাড়াতাড়ি উঠে যায়। ভালো করে দিয়ে নেব। আর যেটা করব সেটা হচ্ছে, আমরা আগে দুই পাশেই অল্প একটু পেস্ট দিয়ে নেব। দিয়ে দেখুন কিভাবে ইজিলি আমাদের এই পিনটা উঠে আসে হটগান ইউজ করা ছাড়া। তো আমরা এইভাবে টুইজার দিয়ে চিপে ধরবো বন্ধুরা। দেখুন, চিপে ধরার পর এখান থেকে কিন্তু ধোঁয়া উঠছে। তো আমাদের যেটা করতে হবে, আমাদের চিপে ধরে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত ইজিলি উঠে না আসে, ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে এখানে এভাবে ধরে রাখবো। কোনো রকম প্রেশার ক্রিয়েট করব না যাতে করে ছিঁড়ে আসে বা অন্যরকম কোনো প্রবলেম হয়। আমরা জাস্ট এইভাবে চিপে ধরবো আর হালকা করে নাড়বো। হালকা করে নেড়ে যখন দেখবো যে আমাদের পিনটা ছুটেছে তখন আমরা আস্তে করে উঠিয়ে নেব। কোনো তাড়াহুড়া করা যাবে না বন্ধুরা, যেহেতু এটা রেবনটা যে কোনো মুহূর্তে ছিঁড়ে যেতে পারে তাড়াহুড়ো করলে। কিন্তু অলরেডি নড়ছে। তো আমরা টান দিব না, জোরে টান দিব না, যাতে করে ছিঁড়ে আসে, লাইনগুলো মিস হওয়ার চান্স থাকে তখন, বা বডি থেকে ছিঁড়ে আসতে পারে। তো বন্ধুরা দেখুন, আস্তে আস্তে কিন্তু গলে গিয়েছে। এই দেখুন, ইজিলি কিন্তু আমাদের পিনটা ছুটে এসেছে। তো বন্ধুরা, এইভাবে আমরা যদি চার্জার পিনটা উঠাই, দেখুন আমাদের কিন্তু, যদি আপনাদেরকে একটু ক্লিন করে দেখাই,
দেখুন আমাদের কিন্তু এইখানে কোনো রকম আঘাত খায়নি, প্লাস এদিকে কোনো হিট খায়নি, এখানেও কোনো হিটের প্রয়োজন পড়েনি। শুধুমাত্র এই জায়গায় দেখুন একটু কালো হয়েছে, বাট এটা কোনো প্রবলেমই নয়, কারণ এটা হট গানের চেয়ে কম টেম্পারেচারেই আমরা উঠাতে পেরেছি। এবার দেখুন এই যে লাইনগুলো যদি আমরা শোল্ডার করি, একটা লাইনও কোথাও মিস হয়নি। দেখতেই পাচ্ছেন 5টা লাইনে একবারে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি আমাদের। তো বন্ধুরা এবার আমরা বসাবো, তো বসানোর ক্ষেত্রেও আমরা সেম ট্রিক্সটাই অবলম্বন করব। আমরা আগে একটা সেম এরকম পিন আগে নিয়ে তো বন্ধুরা সাথেই থাকুন, আমি একটা পিন নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি একটা পিন নিয়ে নিলাম। এই যে আমি একটা পিন নিলাম, দেখুন সেম পিনটা, এই যে সেম। তো পিনটার এই যে এখানে দেখুন দুইটা লেগ আছে, এগুলো এখানে আটক হয়। তো আমি পুরোনোটাকে ফেলে দিলাম। এবার আমরা যেটা করব, সেটা হচ্ছে আমরা প্রথমে এইখানে আগে ঘষে লাইনগুলোকে বের করে নেব। লাইন বের করে এখানে আমরা সোল্ডার করে নেব। বন্ধুরা আমি এইখানেও একটু রাং দিয়ে করে নিলাম, যাতে করে এটা এইখানে ধরে যায়। তো বন্ধুরা এবার যেটা করব, আমরা সিম্পলি আগের মতো একটু পেস্ট দিব। পেস্টটা ইউভি গ্লুটা ব্যবহার করতে পারেন আপনারা। আমি অল্প করে দিব এখানে, যাতে করে জায়গা মতো ইজিলি বসে যায়। তো আমি আগে দিয়ে এভাবে পিনটাকে এখানে চাইলে কিন্তু তাতাল দিয়ে চিপে ধরে বসিয়ে দেওয়া যায়। আমরা যেটা করব সেটা হচ্ছে আগে যেভাবে উঠিয়েছি ঠিক ওইভাবেই আমরা এটাকে বসাবো। তার জন্য যেটা করব, আমি এই যে তাতালটাকে আরো এখানে রাখলাম। আমি এই যে তাতালের উপর এটাকে রেখে দিলাম। রেখে দিয়ে এবার যেটা করব, দেখুন আমাদের কিন্তু অলরেডি পেস্ট যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু হয়ে গিয়েছে, গলে গিয়েছে। এবার আমরা যেটা করব, পিনটাকে এভাবে ধরে আস্তে করে এখানে রেখে জাস্ট জায়গা মতো বসিয়ে দিব। বন্ধুরা এই যে দেখুন, জাস্ট ওর পজিশন মতো বসিয়ে দিলেই আমাদের কাজটা শেষ। তো বন্ধুরা দেখুন আমাদের পিনটা কিন্তু জায়গা মতো বসে গিয়েছে। আমি একটু ঠান্ডা হোক, তারপর আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখুন ঠান্ডা হয়নি এখনো, তো যাই হোক ঠান্ডা হবে এখন, পরে সমস্যা নাই। তো বন্ধুরা দেখুন এদিকে যদিও একটু কালো হয়েছে, এদিকে একটু কালো হয়েছে, কিন্তু আমাদের কিন্তু এই যে এইখানে দেখুন একবারে সুন্দর মতো বসে গিয়েছে। এই যে দেখুন পিনটা কিন্তু জায়গা মতো বসে গিয়েছে। এবার যেটা আমরা করব, জাস্ট তাতাল দিয়ে ভালো করে এর লাইনগুলোকে শোল্ডার করে দেব।
বন্ধুরা দেখুন আমি কিন্তু সোল্ডার করে দিলাম। এবার যদি আমরা চার্জার পিনটা লাগিয়ে দেখি যে আমাদের চার্জের ভোল্টেজ শো করছে কিনা। এই যে চার্জার পিনটা আমরা ইনপুট করলাম। এবার যেটা করব আমরা সিম্পলি DC 20-তে রেখে তো বন্ধুরা দেখুন চার্জার পিন দিয়ে কিন্তু আমাদের 5.21 ভোল্টেজ ইনপুট হচ্ছে। তো যেহেতু আমাদের চার্জার আইসি এখানে কোনো সংযোগ নাই, তা আমরা এইখানেও সেম ভোল্ট পাবো। তো সেটা চেক করি আমরা। চেক করার জন্য আমি এইটাকে এই চার্জার পিনের এইটাকে আমি গ্রাউন্ড করলাম, করে এদিকে দেখুন, এদিকে যদি আমি ধরি যে এই পর্যন্ত 5 ভোল্ট আসছে কিনা, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের পিনটা লাগানো হয়েছে। বন্ধুরা এই দেখুন আমাদের কিন্তু ভোল্টেজ চার্জার পিন থেকে আউটপুট হচ্ছে, প্লাস ঠিকঠাকই হচ্ছে। আমি যদি ঠিক করে ধরি এই যে দেখুন 5.20। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আশা করছি যে ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। আর যদি ভালো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।